আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি গাজরের পরোটা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি এখানে গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি দুটো মাঝারি সাইজের গ্রেট করা গাজর। অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট একটু গাজরটা ভাপিয়ে নেব। তিন মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। গাজরটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন আমি এই সিদ্ধ করা গাজরটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। গাজরটা একটু খুন্তি করে ছাড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। এখন আমি এই গাজরের মধ্যে দিচ্ছি 2 চামচ গাওয়া ঘি। আর দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। গাজরটা আমার হালকা ঠান্ডা হয়েছে, হাত দেওয়া যাচ্ছে। এরকম একটা শক্ত ডো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি লইগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিয়ে লুচিও বানাতে পারবেন। লইগুলো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চাকতি নিয়েছি। চাকতি এবং বেলনার গায়ে ভালোভাবে তেল বুলিয়ে নিচ্ছি।
পরোটাগুলো আমি সব বেলে নিচ্ছি। পরোটাগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাস জেলে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে। আমি প্রথমেই পরোটাটা এপিট ওপিট করে একটু সেঁকে নেব। দুটো পিঠই সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এইভাবে পাশ থেকে তেলটা দিয়ে দিচ্ছি। চারদিকে ছড়িয়ে তেলটা দিলে পরোটাটা বেশ ভালোভাবে ফুলে ওঠে। একইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নিচ্ছি। এইভাবে গাজরের পরোটা বানালে এটা খেতেও খুব ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। সব পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। গরম গরম এই গাজরের পরোটা ধনেপাতার চাটনি বা সস দিয়ে খেতে খুব ভালো লাগে।